press, medias, electronic medias. This is the first press meet we are holding today in our new office, office of IMPT, central office. We are sorry we could not display our signboard outside because there is no space. And we are trying to find out some way so that we can display our signboard. You are aware about the present issue of ADC election. So we also preparing for our steps. For that we have been trying to develop ourselves so that we can also have alliance with some regional parties. As such, we have been invited by Maharashtra Pradyut Kishore Manika for online, and we have responded timely. There have been some other misunderstanding that we have not supported the Greater Tripura, because I remember almost 1 year before there was some discussion about the Tripura land. IPFT have raised this Tripura land issue, we know it, but they have discontinued demanding this issue. But we feel for our greater integration of indigenous population in Tripura, we want to include all the indigenous population inhabited area into the six rural areas. As such, when TNB signed a code, there is a provision of inclusion and exclusion of areas of Autonomous District Council. As such, there had been development and there was a commission of two men to include certain areas where indigenous population is totally compact, like Darchoy, Bed Chora, Kulai Gonta Chora, and several other areas in the Sodor, and the Bagbasa, you know, the Joita, Halam area, and Nogang, other places also, where outside six schedule, but because of this TNB code, all these 210 villages have been included into ADC areas. So these were our experience and our footsteps. So now when this Tripura land issue came, we suggested it should be greater Tripura land, including the palace compound. Tripura is never a Tripura without palace compound, because Tripura was ruled for several hundreds of years by kings, crown kings on the throne, when they judged the justice and the cases. So that was our first suggestion. Therefore, somebody tried to just ignore it, and they want to make some misunderstanding amongst ourselves that IMPT is not supporting Greater Tripura. So yesterday we categorically, we have already explained and we have already stated inside police that IMPT have no problem. We are very free to support this Greater Tripura land unconditionally. So we did it, and we have some other our own parties demand that is different. For our alliance with Tripura, if they have some more explanation, which we have already done yesterday also, so by this time I believe they have understood it, so we have no problem for electoral alliance with Tripura. Now the rest issues is at their end, and the issue relating to our INPT, we have our own demands, like NRC to be implemented and citizenship amendment we are opposing,
and inner line and cover up under eighth schedule of the Indian Constitution and the restoration. And certain local demands are there for the development of the world, indigenous population, including others also. So I believe we have been able to make our stand very, very clear. And today also we have invited our colleagues. They have also opined the same way. And there is no questions of misunderstanding among ourselves. And there had been some invitation from various corners. And in the meantime, some people are not happy, so they join Samanta Party. Those who want to join INPT, they used to join INPT also. This kind of traveling and transportation among themselves is going on. You know, before election is happened, there are certain activities where we cannot control. It is the democratic land, so people are exercising their own constitutional right in their own way. Today, we have a clear-cut decision that if Timpura wants, and we have already explained yesterday, and we have no other issues as such, there will be some impediment in the way which can disturb our ongoing system, ongoing formalities. Now the rest, I will ask my General Secretary, Assistant General Secretary, to say in Kolkata and in Bangalore also. Thank you to all. So that very, very strange to us, we have not gone through all this, I think, all the condition, what they have done it, because it has been done in between Tripura and the IPFT. IPFT may have their own way because they are already aligned with the BJP National Party. Now, what is the understanding, we don't know. I think we can, you can also kindly ask them, how it's possible that one is already with the National Party and that National Party is the ruling party, and centrally ruling parties in state also, they are in ruling party. So what caused them, what commanded them to come and align with Tripura Party is very strange to everybody, including you also. So the best way will be, not from us, but from you, you should ask them. And to us it is quite strange, and we are really trying to understand what may happen. So it may also depend on our strategy, but we don't say it is possible or not possible. Everything in politics possible if we can have understanding also. We can have certain explanation also why this is happening. So Maharaj may be able to give details of it, or this IPFT leadership may also give you its detail. No, actually the demand of that Maharaja is the greater requirement. Already declared yesterday also, we are supporting. So why are you not aligned with this party? What is the reason? Which party? I mean, just the alliance with this Tripura. No, no, we have already, I think almost 2 weeks back we have already. Yeah, yeah, yeah. 2 weeks before we have already said that we are ready. So now it's depend on Maharaj Pradeep Kishore. You can ask him whether he's still waiting some other explanation or not. We don't know. But as such, we feel it is clear on our stand that we are ready to align. That means from you said that you are ready to align with this party. Yeah. We are already submitting a paper also. Okay. To the governor. Our MCT conference has taken a decision. INPT for forthcoming ADC election is ready to file with align with Tripura Mota. Amra jothariti upadrake likhito bhabe information diyechi ebong
সাথে সাথে আমাদের মধ্যে আলোচনা এখনো চলছে। আমরা বোবাগ্রার সিদ্ধান্তের অপেক্ষায় আছি। উই আর অলওয়েজ ইন ফেভার অফ বোবাগ্রা, এখনো ফাইনালাইজ হয়নি। যদিও আমরা বোবাগ্রাকে জানিয়েছি, বোবাগ্রার একটা আবেদন ছিল, বোবাগ্রার একটা আপিল ছিল, সেই আপিলটাকে আমরা যদিও দলীয়গতভাবে সিদ্ধান্ত নিতে পারি না। আইএনপিটি সংগঠনকে ইনটেক রেখে, আইএনপিটি সংগঠনকে অটুট রেখে বোবাগ্রার সঙ্গে আমরা জোট করে নির্বাচনের লড়াই করতে চাই। নট ফর অনলি ফর কামিং এডিসি ইলেকশন, ইভেন 2023 বিধানসভা নির্বাচন এবং আগামী দিনেও, যতক্ষণ না পর্যন্ত এই রাজ্যে সত্যিকারের মহিপুত্র জনজাতিদের তাদের স্বাধিকার আদায় না হওয়ার, ততক্ষণ পর্যন্ত আমরা অকভূত লড়াই করতে চাই। বিগত দিনেও আপনারা দেখেছেন আইপিএফটি আইএনপি যৌথভাবে সংগ্রাম করে এই আর কি। একটা বিষয় হচ্ছে you accepted this resignation? Yes, because we have to accept it. Already joined them. দেখুন নিয়ম নীতি রয়েছে, তার সাংগঠনিক গঠনতন্ত্র রয়েছে। বিগত এক বছরও হয়েছি অনিমেষ দেববর্মা আইএনপিটি গঠন হওয়ার পর, রাজ্যবাসী সকলেই জানে এই রাজ্যের 35 বছরের উপজাতি যুব সমিতি নামক একটি আঞ্চলিক দল অবলুপ্তি করে প্রথম ত্রিপুরায় 1997 সালে আইপিএফটি সংগঠন জন্ম হয় সদর উত্তরের গামসাপগ্রা পাড়ায়। আমাদের বর্তমান মাননীয় সভাপতি, ওনার বিগত অতীত ইতিহাস সবাই জানে, 1988 সালে 12ই অগাস্ট রাজীব গান্ধীর সঙ্গে কেন্দ্র সরকার, টিএনপি, ত্রিপুরার জোট সরকার, ডেটি সুধীর মজুমদার, ভিকে রামপল, রাজীব গান্ধী, তাদের মধ্যে ত্রিপাক্ষিক শান্তি চুক্তি সম্পন্ন করে ত্রিপুরায় স্বাভাবিক জীবনে ফিরে আসার পর উনিও একটি স্বতন্ত্র আঞ্চলিক দল পরিচালনা করত, ডেটিস টিএনবি। আমরা টিএনবি অবলুপ্তি করে, টিউজিএস অবলুপ্তি করে, আইপিএফটি অবলুপ্তি করে 2002 সালে 2 তারিখ ফেব্রুয়ারি ত্রিপুরায় একটি অনন্য ঐক্যবদ্ধ আঞ্চলিক দল নামকরণ দিয়েছি, সেটা হচ্ছে প্রেজেন্ট আইএনপিটি। উপজাতি যুব সমিতির সমস্ত গঠনতন্ত্র সেটাই আইএনপিটির হবে। যুব সমিতির যে নির্বাচনী প্রতীক জোড়াপাতা সেটা ছিল, কাজে অনিমেষ দেববর্মা 2003 সালে যখন বিধানসভা নির্বাচনে উনি আমাদের প্রার্থী ছিল, খোয়াইয়ের প্রমোদনগর বিধানসভা কেন্দ্রে নির্বাচিত হয়ে আসার পরে রাজ্যবাসী সকলেই জানে মাত্র 3টা বছর আইএনপিটির সঙ্গে থেকে আমাদের সঙ্গে অকভূত লড়াই সংগ্রাম করার পরে 2006 সালের 10 তারিখ ডিসেম্বর সে একটা নতুন আঞ্চলিক দল গঠন করেছিল। 14-15 বছর ধরে একক সংগঠন করার পরে অনুভব করতে পেরেছে দাবি আদায় রাজ্যবাসী স্বার্থে, বিশেষ করে ভূমিপুত্র জনজাতিদের স্বার্থে বড় ধরনের কিছু সাংবিধানিক অধিকার আদায় করার ক্ষেত্রে এককের পক্ষে সম্ভব নয়। সে আইনটিতে পুনরায় ফিরে আসতে চেয়েছে। আমরাও অনিমেষ দেববর্মাকে সাদরে গ্রহণ করে 2020 সালের গত মার্চের 14 তারিখ আমরা সাধারণভাবে ওনাকে গ্রহণ করে নিয়েছিলাম। একটা দলের মতানৈক্য থাকতেই পারে, ছোট পরিবার বড় পরিবার মতানৈক্য থাকতে পারে, মতানৈক্য হওয়ার সঙ্গে সঙ্গে পুনরায় ঘর সারা, দল ত্যাগ করে যাওয়া সেটা আমাদের পছন্দ না। তবে একটা গণতন্ত্র তো অধিকার রয়েছে, মতানৈক্য হলেই দল ত্যাগ করে চলে যাবে সেটা ঠিক নয়। আমরা আজকে ভেবেছিলাম অনিমেষ দেববর্মাকে তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য, কিন্তু ইতিমধ্যে আমাদের সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা দেখেছি বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন সাধারণ
মানুষের মাধ্যমে যে ইতিমধ্যে সিদ্ধান্ত নেওয়ার আগে সে টিপরা মাথাতে যোগদান করেছে, তার অধিকার। সুতরাং তার প্রতি আমাদের যে আবেদন করার কথা আমরা আবেদন করতে পারি না। আমাদের দল থেকে প্রাক্তন বিধায়ক অভিযোগ করেছিল, এই অভিযোগের ভিত্তিহীন। আমাদের দলে এখনো 29 জন কেন্দ্রীয় কার্যকরী কমিটি সদস্য রয়েছে, অনিমেষ দেববর্মা বাদে বাকি 28 জন কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্যরা আমরা একমত, সে আমাদের সঙ্গে একমত হতে পারেনি। প্রথমেই বলেছি দলে অকমত হতে পারে, সেই কারণে বলে গেছি। একটা বিষয় হচ্ছে জানাবো, আইনটি যে লক্ষ্যে বোয়াগ্রা ত্রিপ্রামশার সঙ্গে সমঝোতা করে এডিসি নির্বাচনে লড়াই করতে চেয়েছিলাম, সেই জায়গায় আইপিএফটিও শাসক দলে থাকার পরও আইনটির পথ অবলম্বন করে দেরিতে হলেও এসেছে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে আইনটি দীপ কমাস আগে থেকেই আমাদের প্রক্রিয়াটা শুরু করেছিল। অক্টোবর মাসের 2020 সালের অক্টোবর মাসের 3 তারিখ মেঘালয় রাজধানী শিলংয়ে আমরা ত্রিপুরা মথা টিপিএফ এবং বোবাগ্রার সঙ্গে একটা মৌ স্বাক্ষর করেছিলাম। সেটা হচ্ছে আমাদের বৃহত্তর ত্রিপুরা জাতির স্বার্থে সাংবিধানিক দাবি নেওয়া আদায়ের লক্ষ্যে আমরা যৌথভাবে লড়াই সংগ্রাম করব। সেই সময় থেকে যে প্রক্রিয়া দেরিতে হলেও আইপিএফটি এসেছে, সেটা আইপিএফটির ব্যাপার। তবে আমি আইপিএফটিকে বলবো ওয়েলকাম জানাবো, ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করার জন্য যে এগিয়ে আসাটা আমরা ধন্যবাদ জানাই। যেহেতু আপনাদের দলের যে ডিমান্ড রয়েছে কেন্দ্রটি ধরুন না তিন দলের, সেই জায়গাতে আইপিএফটি দলেরও এমনই ডিমান্ড, দে আর সাপোর্ট দিস, তো আপনারা কেন আইপিএফটি দলের সঙ্গে আগে কথাবার্তা বলিনি বা এলায়েন্সের বিষয়ে এসে কি কথাবার্তা হয়েছিল আপনাদের? দেখুন ইংরেজিতে বলা হচ্ছে গ্রেটার ত্রিপুরা ব্যান্ড, এর বাংলা পরিষ্কার হচ্ছে বৃহত্তর পৃথক ত্রিপুরা ব্যান্ড। এই তো আমি যদি ভুল না করি তো আইপিএফটি ত্রিপুরা ল্যান্ড ডিমান্ড বেসিক্যালি অন এডিসি এরিয়া, এডিসি এলাকাকে নিয়ে ত্রিপুরা ল্যান্ড গঠনের জন্য আইপিএফটি আন্দোলন। আমাদের ঐতিহ্যমণ্ডিত ঐতিহাসিক বিজড়িত রাজবাড়িকে অন্তর্ভুক্ত করে রাজ্যের সমস্ত মণিপুত্র ত্রিপ্রাসা জনবসতি এলাকাকে অন্তর্ভুক্তি করে ত্রিপুরা গঠন করা হোক, আমরা এটা বহু বছর আগে থেকে আমাদের একটা সেটা সিদ্ধান্ত ছিল, কাজে গ্রেটার ত্রিপুরা ল্যান্ডকে আমরা সমর্থন করি। আশা করা যায় আপনাদের সঙ্গে মহারাজ্যের কথাবার্তা চলছে, কবে নাগাদ যে অ্যালায়েন্সের বিষয়টা পরিপাক হয়ে যাবে আর কি? আন্ডার প্রসেস, এটা যোগাযোগ চলছে, এখন প্রক্রিয়া চলছে। আইপিএফসির সঙ্গেও তো বোবাগ্রার ত্রিপুরা মথা আসন সমঝোতা করেনি, যা একটা নীতিগতভাবে যেহেতু আপনাদের ডিমান্ডটা হচ্ছে গেটো কিপ্রলেন বা যারা মণিপত্র রয়েছে তাদের সকলের ভালোর জন্য আপনাদের, সে জায়গাতে দাঁড়িয়ে মহারাজ এই বিষয়টি ডাক দিয়েছিল যে ত্রিপুরা ল্যান্ড বা গ্রেটার ত্রিপুরা ল্যান্ড এর কথা, তো আপনারা এই বিষয়টাকে সাপোর্ট করছেন, আপনাদের অ্যালায়েন্স এর বিষয়টা দলের জারদার কি বলে ডিসিশন আছে, পার্টি আছে, বিভিন্ন আলোচনা পরিবার আছে, এইগুলি তো নর্মাল প্রসিজিওর, নর্মাল এক্সারসাইজ। ডিসিশন এখনই করবো, এখনই নেবো, এরকম তো হতে পারে না। এবং মহারাষ্ট্র কিছু বিভিন্ন রিজার্ভেশন আছে, ওই রিজার্ভেশনগুলি প্রয়োগ করেন এবং ওইভাবে যান, আমাদেরও এরকম এই বলিগুলি আমাদের পক্ষ থেকে ক্লিয়ার হতো। এখন উনার এবং ঘোষণা থাকে উপগ্রামী যে 30,000 গ্রেটার ত্রিপুরা ল্যান্ড ত্রিপুরা সরণী ইন্টারন্যাশনাল আইন কিছু কোন ফুল সাপোর্ট থাকে সালামেলি যে মন্ত্রী বোর শাখা যে মার্জা মার্জা কিন্তু তিনি শাখা হচ্ছে খাদ্য তিনি জন যোগাযোগ করতাম অপশনটা ওকে খাই নাই ওগুলি অপশন বলে বিধি ব্যবহার কোনো অপশনও
সেই খুব সম্ভব তিনি পার্টি কোনো অপশনের সামনে নাই যদি অনরেবলি নাইন সেই সামনে আগামী কোনো অনলাইন সেই আমাদের গোসিমাই এসে চলব সিদ্ধান্ত মানে কিন্তু আইএনপিটি পার্টি এসার্স আবার ইন্টেক্ট মাতাম নাই আবার কামুক জরা তিনি ভবিষ্যৎ তিনি এনুয়াল কনফারেন্স উত্তম আবার হঠাৎ তাই কাজা কাতাম পার্টি ফুয়ই আই প্রাণ সাপু খাপরাং খাই কোনো আকারণ হাতে খাই না নিব আবার খুব সুন্দর ফুলিয়া ভবিষ্যৎ যদি এনুয়াল জেনারেল কনফারেন্স উপস্থাপ থাকে আপনি সারা মানে কংগ্রেস আগুন দিতে না এসা তিনি পার্টি ডিজলভ খাই মার্জা বলে তিনি সিদ্ধান্ত করে ইলেকট্রাল অ্যালায়েন্স বিনীতি প্রমোদ হব আইপিএফ টি বাদে আইপিএফ দিন ডিজলভ খাইলি কি প্রমোদ হাত দিনই সাইয়া যেকোনো গ্রেটার ইন্টারেস্ট মুভমেন্ট থাকা ময়দানা রক্ষণা করু থ্রি জেলা ফুলু আইএনপিটি কি প্রমোট হবাই কথা লাগি মুভমেন্ট ঠিক আছে আইএনপিটি নি কোনো লিডার ইলেকটোরেল প্রসেস সিআই খাইলি মেম্বার অফ এডিসি ইউলিয়া মেম্বার অফ অ্যাসেম্বলি ইউলিয়া পার্লামেন্ট মেম্বার ইলিয়া কপরে কিন্তু মুভমেন্ট খাইব কিছু লেছি তাকো যখন বহু গ্রহ কোন নির্ভর তুমি কোন বিনি আমরা খাইয়া অপগুন সুসিন খাইয়া ভূপকরা বিনি দল খাইয়া রে গ্লানি আনতে তুমি কিছু খাইনে করি বাট চিনি হার্ট অলওয়েজ উই ভূপকরা তিনি প্রেস মিটার যে শাখলাই যা মনি ভূপকরা দিব বিনি বিরুদ্ধে বিনি বিরুদ্ধে মাদ্রা থেকে মনে জড়াইয়া প্রেসিডেন্ট বসাকরা চিনি দল ডিজল খাই অবশ্য এলাইন প্রশ্ন খাই অথচ কাশের সেকশন থেকে দল ডিজল খাইতে হেনি প্রেসারেস পারে আপিল খাইতে পারে চেন নগণ খাই পারি কিন্তু যখন লুকা ত্রিপুরা ল্যান্ড স্টেট পার্টি আইপিএফ টি ত্রিপুরা হা স্বাবলম্বী প্রসেস কক্সালে যে আইএনপিটি নি বুমুং চেঞ্জ খাই ইন্ডিজিনিয়াস ন্যাশনালিস্ট পার্টি অফ ত্রিপুরা চিনি ও স্টেট অ্যানুয়াল কনফারেন্স বুঝকাম তাকে সাকাম তাও কোনো কথা না আমি করবো